সেদ্ধ ভুট্টা। আমরা রেস্ট এরিয়াতে আসছি, সি ফুডের চপ খাওয়া হয়েছে ওইখানে, আর সেদ্ধ ভুট্টা। পয়সা মগছে আর একটু দেই আপনাদের দুলাভাইকে, গোপাকো তো মুখে লেগেছিল। কোরিয়ানরা এই সেদ্ধ ভুট্টা খুব পছন্দ করে, খুব। আর এখানে আমারও অভ্যাস হয়ে গেছে সেদ্ধ ভুট্টা প্রচুর খাওয়ার। পড়তেছে, আমি উঠে উঠে খাইতেছি। 이학년도 광주가 왔다잖아. 그렇지? 광주 애들이. 그치. 나도 먹고 없어 이제. সেই সাথে প্রোটিন ভিটামিন সব। খুঁজে খুঁজে খাইতেছে। 다 먹어. 오케이. 굿. 굿. 이제 다 먹었어? 네. 너무 버리고 와. আপনাদের দুলাভাই কাকে সত্যি ভালো খাইছো আমি যে হ্যাঁ কোরিয়ান ফেলাই দিয়ে আসো এই যেগুলা 버리고 와. মুছেন তুই যা ফেলাইতে, তুমি যাও উপা খা ভরিতে। 나 운전하잖아. ও ড্রাইভ করে তাই উপা ইজি 여기 있어. 여기 있어. 이거 좋은 거야। 아 이게 있어. 여기서 갖고 왔어. মুছেন টিস্যু এখান থেকে নিয়ে আসছে। 나 운전하잖아. 이거 운전하는 게 뭘 상관이야. 운전하는 사람은 내가 힘들어서 먹었잖아. 먹는 것도 힘들어. 당신이 그러잖아. 커피 নিয়ে আসছি বাসাতে। 그러면서 그러지. 돈은 내가 냈잖아. 그래 이제 딱 맞지. 그렇게 얘기하면 되지. 돈은 내가 냈잖아. 아닌데 네가 얘기했잖아. 먹는 것도 힘들어. 네가 먹었잖아. 잘 먹자. 잠깐만 안 돼. 이번에